দেখুন অ্যাকোরিয়ামে নতুন কিছু লক্ষ্য করছেন? দেখুন তো। Good evening guys, welcome to my channel Biswarupa Daily Blogg এ তোমাদের অনেক অনেক স্বাগত। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes. লক্ষ্য করলে আমাকে কমেন্টে জানাবেন। আর এই দিকে দেখুন, এটা আগামী দিন এনেছে। আলোটা পড়ছে তো বোঝা যাচ্ছে না। এই দেখুন কি সুন্দর লাগছে না, খুব মিষ্টি কালারটা। এই দেখুন এটা নতুন এনেছে, তবে এটা বাদ দিয়েও এদিকে কিছু চেঞ্জ দেখতে পেলে আমাকে জানাবেন। তো হ্যাঁ, আরও একটা জিনিস দেখাই চলুন আপনাদেরকে। এই দেখুন, এই যে আমাদের এই লাইটগুলো, এগুলো কি লাইট বলো আমি ঠিক জানি না, তবে 1 বছর যাবৎ এই লাইটটা ডিস্টার্ব হয়ে পড়েছিল। মানে শুধুমাত্র দুটো কালার হতো, ব্লু আর গ্রিন। আর দেখুন এর মধ্যে আছে লাইটের সংখ্যা আছে এই 15টা। এই দেখুন এগুলো এই কটা বাদ দিয়ে এইগুলো সব মানে 15টা লাইট আছে, কিন্তু তার মধ্যে শুধুমাত্র ব্লু আর গ্রিন জ্বলতো, আর কোনোটা জ্বলতো না। তো হঠাৎ করে কাল রাত্রেবেলা ও কাজ করতে করতে দেখলো কি লাইটটা একটু অন্যরকম কালার চেঞ্জ হয়ে গেল। তা বলো তাহলে অ্যাডাপ্টারটা দেখিতে তারপরে দেখলো যে সব লাইটগুলো জ্বলছে। তা রাত্রে আর আমাকে ডাকেনি, সকালবেলা বলছে দেখেছো তোমার লাইট। গুড মর্নিং গাইস অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখে নাও মানে মেঘলা আকাশটা একবার আমি দেখাতে চাইছি তোমাদেরকে আমাদের এখানে। কি হয়েছে, আর এই লাইটগুলো প্রচণ্ড ভালো লাগে। এতদিন দুটো জ্বলতো, আমি যেন মানে যেই থেকে ঠিক হয়েছে আর কারেন্টটাও যায়নি কাল থেকে, আর আমি দেখুন এই লালটাই জ্বালিয়ে রেখেছি, আর অন্য কোনো কালার দিইনি। আমি বলি না, যদি বন্ধ করলে আবার চলে যায়। এই দেখুন একটা পিঙ্কটা দেখুন, হচ্ছে না, এই তো পিঙ্ক, খুব সুন্দর কালারগুলো। এই দেখুন, আর ইয়েলোটা করি, এই দেখুন ইয়েলো, মানে এখন সবকটা কালারই আবার ফিরে এসেছে। তো আমার খুব ভালো লাগছে, এই লাইটের যে কালারগুলো ফিরে এসেছে, সমস্ত কটা কালার হচ্ছে। দেখি একটু এটা তৈরি। অনেকটা সময়ের পর তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। এখন বাজে প্রায় 1:30। অনেকগুলো কাজ ছিল, দেখলে তো কাচাকুচির ব্যাপার ট্যাপার ছিল, তাই ভাবলাম একেবারে সমস্ত কাজ সেরে তোমাদের সাথে একটু ভালোভাবে কথা বলবো। তা কাল সন্ধ্যে থেকে না, আগামীকাল সন্ধ্যে থেকে কিছু কিছু সারপ্রাইজিং মুহূর্ত আমার সাথে ঘটছে। মানে ভালো লাগছে বেশ এগুলো দেখে। হঠাৎ এগুলো মানে ভাবতে পারিনি যে মানে আমি তো এমনিতে ছোট ছোট জিনিসে একটু বেশি এক্সাইটেড হয়ে যাই, তো মানে বুঝতে পারিনি যে এরকম জিনিসগুলো হবে। তো আমার সেই ছোট ছোট খুশিগুলো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো সেগুলো এক ঝলক দেখিয়ে নিই। তো দেখো, সব কালারগুলো একটা একটা করে চেঞ্জ হতে থাক। কতদিন খারাপ হয়ে পড়েছিল, কতবার ঠিক করার চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ঠিক হয়নি। আর অটোমেটিক কাল রাত্রের থেকে ঠিক হয়ে গেছে জিনিসটা। মানে আগের বছরও দুর্গাপুজোর সময় এটা মাঝে মাঝে এরকম হয়ে যায়। ওই জন্য আমরা জেনে গেছি যে কালারের কোনো পরিবর্তন আসা মানে ঠিক হওয়ার একটা সম্ভাবনা। তাই মানে যেই কালারটা ও দেখেছিল রাত্রে, ও কাজ করছিল, আর ওই দেখে তখন বুঝতে পারলো যে এই জিনিসটার এইটা হয়েছে, এবার ঠিক হয়ে গেছে। তো আর হলো এই দুটোই আমার। আর একটা আছে, মানে সেটা পরে বলবো, আর একটা কি সারপ্রাইজ আছে সেটা পরে বলবো। তো বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, আর তার জন্য আমাদের খিচুড়ি হলো।
অ্যাকচুয়ালি খিচুড়িটা হতো না, মেন হচ্ছে বাবা প্রচন্ড যে মানে বলছে কদিন ধরে যে খিচুড়ি বানাও খিচুড়ি বানাও, মানে আর বয়স হলে তো জানেন মানে বয়স্ক মানুষরা বাচ্চাদের মতো হয়ে যায়। বাবার সুগার, মায়েরও সুগার, তবুও সে শুনছে না, বলছে খিচুড়ি একদিন বানাও। তো সকালে খেতে চায় না খিচুড়িটা, রাত্রেই খেতে চায়, গরম গরম খিচুড়ি খাবে। তা রাত্রে খেতে যায়, মা বললো তাহলে চলো আজকে বৃষ্টি হচ্ছে, কদিন ধরে একটানা বর্ষা যখন লেগে আছে, খিচুড়িটা আজকেই বানিয়ে নি। তাই জন্য সকালে বাবাকে ভাত দেওয়া হয়নি, রুটি দেওয়া হয়েছে। দুবেলায় ভাত খেলে তো আরো শরীর খারাপ করবে, ওই জন্য। আর রাত্রে আমাদের গরম গরম খিচুড়ি আর আলু চোখা। বাবা বললো আলু চোখা খাব, মানে আলু ভাতে যেটাকে আমরা বলি, আলু ভাতে আর খিচুড়ি। আলু ভাতে দিয়েই বেশি খেতে ভালোবাসে, একটু আমের আচার নিয়ে নেয় এই দিয়ে। এখন চলুন একটু ছাদের দিকে যাই, কত কিছু জিনিস কাঁচা ধোয়া করেছি। রোদ তো নেই, রোদের কোনো নামগন্ধ নেই, জানি না কিভাবে শুকাবে। দুদিকে জামা কাপড় মেলা আছে, এইদিকেও আছে, আবার আলনার আবার এই পাশেও রয়েছে জামা কাপড় মেলা। কিভাবে শুকাবে জানি না, তবে আমি কেচে দিয়েছি, অনেক হয়ে গেছিল। এরপর আর কবে শুকাবে, কবে কি হবে, আমি আর সব কাঁচা ধোয়া করে মেলে দিয়েছি। তো চলুন আমি এবার একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হবে। তো গাইস চলে এসেছি আমি এবার রান্নাঘরে। তো দেখো কতটা পরিমাণে বাসন মেজে ধুয়ে রেখেছি। আর আজকের মেনুতে আছে কলমি শাক, সুজনি শাক ভাজা, নদীর হচ্ছে মোরলা মাছের ঝাল হবে, আর এদিকে হচ্ছে আমার ডাল ধরো সেদ্ধ হয়ে গেছে, এই যে মাছ ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, মুসুরের ডাল হবে। আর এখানে পেঁয়াজ বেটেছি মাছের ঝালের জন্য, আর রেগুলার যে মশলা দেওয়া হয় আদা, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজটা কাটা আছে শাক ভাজার জন্য, বেশি পরিমাণেই কেটে রেখেছি। রসুন বাটা হয়ে গেছে, শাক ভাজারও মানে মেন সব কিছু কমপ্লিট করে রেখেছি। এখানে আলু ভাতে দিয়েছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ ভেজেছি, রোজ শুকনো লঙ্কা দেওয়া হয় তো তার জন্য ভাত আমার হয়ে গেছে। আর এটা হচ্ছে সাবুর পাঁপড়, অনেক দিন ধরে মানে 1 বছর হয়ে গেল পড়ে আছে, ভাবছি যে আজকে যদি তাড়াতাড়ি চলে আসে সাবুর পাঁপড়গুলো সব ভেজে নেবো আজকে। এই আর সন্ধেবেলা হচ্ছে যে সারপ্রাইজটা দেবো ভেবেছিলাম, তো সেটা সন্ধেবেলাতেই দেখতে পাবে কি সারপ্রাইজ আছে। তো দেখে নাও, এইগুলো রান্নাগুলো আমি তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলি। I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I know you feel wrong, it hurts to watch your blue eyes fade because you fade away. Fade away. Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. তো বলেছিলাম যে আরেকটা যে রাত্রে নতুন কিছু জিনিস, এই হচ্ছে খিচুড়ি আমাদের রাতের ডিনার খিচুড়ি। খাওয়ার সময় বেশি কথা বলি না, তোমরা দেখেছো আমাকে আগেই, আমি খেয়ে যাচ্ছি ও বকছে। মাঝে সাঝে তো ভাত হয়, তো আজকে খিচুড়ি হলো, ওই জন্য ভাবলাম একেবারে ডিনার টেবিলেই মানে ব্লগটা শেষ করবো। তুমি কিছু বলে বলছিল না? আমার লিজা কিছু বলতে চায়। Good evening, guys. দাঁড়াও দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে ভালো করে বলো তো। জোরে বলতে। Good evening, guys. Welcome to my channel, Biswarupa Daily Blog. তোমাদের অনেক অনেক স্বাগত। আর তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বাহ, ভেরি গুড। দেখেছো ও শিখে গেছে, আমাদের দেখে দেখে না ও বলতে শিখে গেছে। দেখি সবসময় বলতে থাকে সবই সবই। দিচ্ছি।
তো যাই হোক, লাগাতার 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর আজকে তো মুষলধারে মোটামুটি বৃষ্টি হচ্ছিল তোমরা একটু তো আগে। দেখলে কিভাবে ঝড়ের সঙ্গে তাল মিলিয়ে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমাদের আজকে গরম গরম খিচুড়ি ভাবলাম খাই। রাতের ডিনার, অনেকদিন ধরে রাতের ডিনারে আমরা খিচুড়ি খাচ্ছি, ওই জন্যই তোমাদের সাথে জিনিসটা ভাবলাম একটু শেয়ার করি। তো আমাদের শপিং এর যে ব্লগটা কেমন লাগলো আপনারা জানাবেন। তার সাথে আমরা এই খিচুড়ি খাচ্ছি, আপনাদের কারোর বাড়িতে এই রাতের ডিনারে খিচুড়ি হয়েছে কিনা জানাবেন। বিশেষ করে বর্ষার মৌসুম তো, আর খিচুড়িটা এত পরিমাণে হয়ে গেছিল বুঝতে পারিনি, আমরা ভেবেছিলাম প্রেসার কুকারে এটা করে নেবো। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. কিন্তু এতটা পরিমাণে বেড়ে গেছে, তখন ভাবলাম আবার প্রেসার কুকার দিয়ে নিয়ে আবার হাঁড়িতে মানে ট্রান্সফার করা হলো, করে তোমরা দেখলে না ওই মার ওরা মিলে সব, মা কৃষ্ণা মিলে ওটাই করছিল, মানে প্রেসার কুকার থেকে নিয়ে আবার হাঁড়িতে ট্রান্সফার করছিল, নাহলে হচ্ছে না আর, মানে ওটা খারাপ সিদ্ধ হয়ে হয়ে গেল। হ্যাঁ, আর গ্যাসটাও একটু কম খরচা হলো, প্রেসার কুকারে একটু সিদ্ধ হয়ে গেল। মধ্যবিত্তের টেকনিক, কিছু করার নেই, মধ্যবিত্তদেরকে এইভাবেই চলতে হয়। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm তো চলো আজকের মতো টাটা বাই বাই। আর লিজা, তুমি আর কিছু বলবে নাকি? আর কিছু শিখেছো? আজকের মতো টাটা বাই বাই বলবো, তুমি আর কিছু বলবে না? বলে দাও বাবু, কিছু বলো। আর কিছু বলবে না। সুইংগাম সুইংগাম? না, আমি সুইংগাম খাবো না, আমি সয়াবিন খাবো। আরে দেয়া হবে, আচ্ছা, সয়াবিন দেয়া হবে। খাও। লিজা আজকে আমাদের সঙ্গে খিচুড়ি খেতে বসেছে। কি জানি আমার তো পুজোর শপিং তো সবার হলো। কি মশা রে বাবা, আপনারা আমাদের ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ডিম কোথায় গেল? আর তার সাথে এই যে আমি এখনো খাইনি, খাই আগে। ওই জন্য মাইক্রোফোনটা ছাড়িয়ে নিলাম। এবার তুমি খাও, আমি একটু বকবক করছি, বেশি বকবক করলে আবার হবে না। কি হলো? কাটা করে দিচ্ছে, লাগছে বাবা, ঝাল লাগছে বাবু। খিচুড়িটা একটু ঝাল হয়েছে, বড়রা খেতে পারে, ওকে তো ও তো এমনিতে ঝাল খাওয়াই না ওকে, খাবে, তাই জন্য ঝালটা একটু ওর বেশি সয়াবিন লাগছে। দাও। সোয়াবিন? না না, সোয়াবিন দেবো। ও খালি সোয়াবিন খাবে বলছি। আরে সয়াবিন একটা দেবো না, না চামচ কোথায় গেল? তুমি নিজে খাও, খিচুড়িও খাও তার সাথে। খিচুড়ির সাথে একটু মাছ ভাজা হবে, মানে ইলিশ মাছের ভাজা, ডিম ভাজা। আমার তো মাছ ভাজা থেকে ডিম ভাজা ভালো লাগে, মাছ হচ্ছে কাঁটা কাঁটা বাছতে হয়, ডিম ভাজাটা বেশ সহজ সিম্পল, এর সঙ্গে খাওয়া হয়ে যায়। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, দেখি কুমড়ো বরবটি আর পালং শাক এটাও কষা হয়ে গেছে, ডিম আর এদিকে সোয়াবিন ভাজা, ছোলার ডাল, মুগ ডাল, মুসুর ডাল, আর এখানে তো চাল ভেজানো আছে যেটা খিচুড়ির জন্য মাস্ট দরকার। আলু চোখাটা হচ্ছে আলু ভাতে হবে, এটা বাবার জন্য শুধু। আর এই যে এখানে রসুন বাটা দেওয়া হয়ে গেছে, যে টমেটো আর কাঁচা লঙ্কা, এখানে পেঁয়াজ কষা হচ্ছে, দেখা যাবে না কিছু, অনেকটা উঁচুতে আছে, কিছুই দেখা যাবে না। পেঁয়াজ কষা দেখা যাবে। তো যাই হোক, এই বর্ষার মৌসুম চলছে, পুঁটি মাছ ভাজা হলেও ভালো হতো। এবছর বেশি ওই চুনো মাছটা ওঠেনি, কি বলুন তো, চারিদিকে না ঘর বাড়ি হয়ে গিয়ে যে সব ডোবা চারিদিকে থাকে না বাড়ির আশেপাশে, সেসব ডোবা ডোবাগুলো সব ভরাট হয়ে গেছে। তো সেই কারণে এখন যে ওই উজানে যে মাছগুলো ওঠে, সেই সব মাছের ব্যাপার অতটা থাকে না। তুমি কিছু বলছিলে? না, আমি আর কিছু বলছিলাম না, বলছিলাম আর বেশি এবার আমরা খেয়ে নিই, অনেকটা রাত হয়েছে, 10টা বেজে গেছে,
বাচ্চাকেও খাওয়াতে হবে, ও নিজে খেতে পারে না, ওকে খাওয়াতে হবে। আর হিসেব অনুযায়ী আমরা আজকে সন্ধ্যাবেলাতেই মানে ডিনারটা সেরে নিচ্ছি, কারণ 10টার আগে আমরা বসেছি। 10টার আগে বা 10টা হবে ম্যাক্সিমাম। কটা বাজে? 10টা 13 বাজে। তো আমরা এখন করে বিশেষ করে মানে 10:30 11টার পরেই খেতে বসি, মানে রাতের ডিনারটা করতে বসি 11টা, কোনদিন 11:30 এরকম সময় আমরা বসি। তো আজকে অনেকটা তাড়াতাড়ি, মানে আমাদের কাছে এটা সন্ধে। তো চলুন। আজকে আর বিশেষ কিছু বলছি না বা বাড়াচ্ছি না ব্লগটাকে, নাকি? এক্ষুনি যদি কারেন্ট চলে যায় তখন ব্যাস। সব মুশকিল হয়ে যাবে, অন্ধকারে সব মুশকিল হয়ে যায়। যখন তখনই কারেন্ট ইলেকট্রিক চলে যাচ্ছে, বুঝতেই পারছো। বাইরে হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিটা একটু কমেছে। ইস, দেখো দেখো জল নিয়ে দেখো। জল নিয়ে কি করছো? জলটা সরিয়ে রাখো। ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো চলুন, আজকের মতন এখানে ব্লগটা শেষ করছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাসতে থাকবেন। চলো বলে দাও গুড নাইট, টাটা, বাই বাই, আলবিদা। আর যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা তো একটা লাইক দিয়ে দেবেন, আর সাবস্ক্রাইব করে নেবেন, আর নোটিফিকেশন বেলটা অন করে দেবেন। টাটা, টাটা, গুড গুড নাইট। নাইট।